চলো আজ তোমাদের সঙ্গে শেয়ার করি আমার পছন্দের একটা সয়াবিনের রেসিপি। সয়াবিনটাকে খানিকক্ষণ জলে ভিজিয়ে নিয়ে জলটা বার করে নিতে হবে। এরপর নুন হলুদ দিয়ে আলুটা ভেজে তুলে নিতে হবে। এরপর হলুদ নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে সয়াবিনটাও ভেজে তুলে নিতে হবে। মনে রাখতে হবে সয়াবিনটা ভাজার সময় একটু জল দেবো, নইলে নিচে লেগে যেতে পারে। 3টে ডিমকে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে ডিমটা ভেজে তুলে নেবো। তাহলে আমাদের ডিম সয়াবিন আর আলু একদম রেডি। বেশ খানিকটা তেলের মধ্যে দেবো গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, সঙ্গে একটু রসুন কুচি আর বেশ খানিকটা পেঁয়াজ বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এরপরে দেবো আদা বাটা, রসুন বাটা। খানিকক্ষণ মশলাটা কষিয়ে নিয়ে আমাদের ইন্ডিয়ান স্পাইসেস যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এই সব কিছু দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে দেবো টমেটো আর খানিকটা নুন। আর খানিকক্ষণ কষিয়ে নিয়ে একটু জল দিয়ে আলু আর একটু লঙ্কা দিয়ে সয়াবিনটা দিয়ে দেবো। ব্যাস সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে গরম জল ঢেলে দেবো। যখন এটা ফুটে উঠবে এর মধ্যে দেবো ডিম আর সঙ্গে দেবো বেশ খানিকটা টমেটো সস। এদিকে আলাদা করে পেঁয়াজ আর ক্যাপসিকাম ভেজে নিয়ে ওই সয়াবিনটার মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাস তাহলে আমাদের একদম রেডি ডিম সয়াবিনের কারি।